অপারেটর বলছিলেন আমার সঙ্গে কম্পিটিশন করার জন্য ওয়েলকাম জানিয়ে খোলা মাঠে দাঁড়িয়ে আছি তোদের জন্য। কোন মাইকা লাভ লাগলে আমার সামনে এগিয়ে আয়, তারপর দেখ তোকে এমন বেশ করা দুপায়ে ফাঁকি বাঁধি রেখে কালো মোষের মতো বইয়ে দিয়ে বাড়ি যাবো। আর বেশি বাড়াবাড়ি করলো না, তোর এমন পয়েন্টে হিট করবো সারা ফুল সজ্জার ঘাটে অন্য ভয় করবে। Now